লম্বা শ্বাস ছেড়ে দিন, ছেড়ে দেন। আমরা কিউয়াল মাসেলটা স্টিফনেস আছে কিছু, তো আমরা একটু স্টিফনেসটাকে কমানোর জন্য আমরা গ্র্যান্ডলি করব, ঠিক আছে? তো আমরা কিছুক্ষণ রাখবো, 5-7 মিনিট রাখলে এই যে এখানে যে স্টিফনেসটা আছে এটা একদমই রিলিজ হয়ে যাবে, ঠিক আছে? তো মাসেলটাকে ডিপ স্টিফ মাসেল রিলিজ করার জন্য আমরা মূলত ড্রাইলিং প্রক্রিয়াটাকে ব্যবহার করে থাকি। তো এটা টোটালি সেফ একটা মাধ্যম এবং খুব দ্রুতই রেজাল্টটা পাওয়া যায়। অনেকে ভয় পায় যে এটা ব্লাড আসবে কিনা বা খুব ব্যথা লাগবে কিনা প্রচন্ড মাত্রায়, ওইরকম কিছুই না। আপনার কি ব্যথা লেগেছে এটা যখন দিয়েছি আমি? না, একটু কিছু বুঝতে পারিনি। ঠিক আছে। তো উনি এরকম ভাবে বুঝতে পারেননি, এটা কিন্তু খুবই মোটামুটি একটু বড় আছে। তো হয়তো অনেকে দেখলেই ভয় পেয়ে যায় যে আসলে কতটা না ব্যথা লাগবে বা ব্লাড আসবে বা ক্ষতি হবে কিনা, ইনফেকশন হবে কিনা, এরকম টাইপের। হাত পিছনে, 2 হাত। রাইট লেগটা শর্ট আছে, হাতটা একটু টান করবেন ডান পাশে, ঘাড়। সার্ভাইকাল আমরা এবং পেলভিক্স এবং স্যাক্রামে কিছু ফল্ট আছে পজিশনাল, ওগুলো আমরা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে কারেকশন করব, ঠিক আছে? আমরা সার্ভাইকাল সিনড্রোমটাকে কারেকশন করব, ঠিক আছে? রিল্যাক্স তো রাখবেন, রিল্যাক্স। লম্বা শ্বাস ছেড়ে দিন, রিল্যাক্স রিল্যাক্স। লম্বা শ্বাস ছেড়ে দিন, রিল্যাক্স। লম্বা শ্বাস ছেড়ে দেন, আবারও ছেড়ে দেন। লম্বা শ্বাস ছেড়ে দেন। লম্বা শ্বাস নেবেন, ছেড়ে দেবেন। রিল্যাক্স, হ্যাঁ, বডি একটু নরম রাখুন। লম্বা শ্বাস ছেড়ে দিন। ঠিক আছে, রিল্যাক্স। লম্বা শ্বাস ছেড়ে দিন। লম্বা শ্বাস ছেড়ে দিন। লম্বা শ্বাস